হ্যালো ভিউয়ার্স, আপনারা বাসায় শোনার জন্য মিষ্টি সাউন্ডে বাসায় শোনার জন্য আপনারা এই অ্যাম্পলিফায়ার সার্কিটটি ব্যবহার করতে পারেন। ঠিক আছে, এই যে এই অ্যাম্পলিফায়ার সার্কিট, এর আইসি নাম্বার আমি বলে দিতেছি। আর এইরকম দুটা বক্স, ছোট সাইজ করে দুটা বক্স বানিয়ে নিতে পারেন, বেশি বড় না। ঠিক আছে, এই সিস্টেমের দুটো একই সাইজ। তো মোটামুটি সাউন্ড বাসায় শোনার জন্য খুব ভালো, কম খরচের মধ্যে হয়ে যাবে। সাউন্ডের দিকটা দেখায়। তো এইরকম আপনারা বক্স বানাইতে পারবেন।